সমুদ্রের জীবনে যেমন জোয়ার ভাটা আছে, মানুষের জীবনেও আছে। তাই তো মানুষের সংগ্রামে সমুদ্রের এত মিল। বিন্দু বিন্দু জলরাশি একত্রিত হয়ে একটা বিরাট সমুদ্রের সৃষ্টি হয়। সমুদ্রের উত্তাল ঢেউয়ের জলরাশি আমাদের জানিয়ে দেয় তার অস্তিত্ব। সাগরের বিশালতা আমাদের বুঝিয়ে দেয় যে কোনো কিছুই তুচ্ছ নয়। সমুদ্রের শব্দ আমাদের আত্মার সাথে কথা বলে। সমুদ্রের ঢেউয়ের মতোই জীবন কখনো শান্ত, কখনো বা উত্তাল। সমুদ্রের অনির্বাচিত সৌন্দর্য অপেক্ষা করার ক্ষমতা কারই বা আছে? এক ফোঁটা জলবিন্দুতে মহাসাগরের সব রহস্য যেন লুকিয়ে আছে। সমুদ্রের তীরে বসে আমরা বুঝতে পারি প্রকৃতির কাছে আমরা কত ছোট। যখনই এই বিশালতার অঙ্ক মিলাতে পারি না, তখনই এই সমুদ্রের দিকে তাকিয়ে উত্তর খুঁজতে থাকি। যেখানে আকাশ আর সমুদ্রের মিল হয়, সেখানেই মনে হয় মুক্তির ঠিকানা। প্রকৃতি তার সৌন্দর্য বিলাতে কখনো তাড়াহুড়ো করে না, তবুও তার সব কিছুই আপন নিয়মে সম্পূর্ণ হয়। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে সকল জায়গায় তার সৌন্দর্য দেখতে পাবেন। যে জায়গাটিকে আমি সবচাইতে বেশি ভালোবাসি, সেই জায়গাটি হলো সমুদ্র সৈকত। যদি পারতাম এই সমুদ্র সৈকতে আমার বাকিটা জীবন কাটিয়ে দিতাম। সমুদ্রের প্রতিটি ঢেউয়ে লুকিয়ে আছে অনন্ত জীবনের এক ছন্দ। নীল সমুদ্রের কোলে পৃথিবীর নিঃশব্দ সৌন্দর্য বিরাজমান। প্রকৃতিকে সবচাইতে বেশি অনুভব করা যায় সমুদ্রের তীরে দাঁড়িয়ে। সমুদ্রের নীল জল আমাদের মনকেও নীল করে তোলে শান্তির ছোঁয়ায়। সমুদ্র আমাকে টানে তার বিশালতায়। আমি হয়তো সমুদ্র হতে চেয়েছিলাম, অথবা সমুদ্রই ছিলাম কোনো এক জন্মে। সমুদ্রের বিশালতা মাপা যায় না। অপলক দৃষ্টিতে শুধু তাকিয়ে দেখি দূর আর কত দূর। সমুদ্র আমাকে প্রচণ্ড টানে। ইচ্ছে করে সুযোগ পেলেই সমুদ্র দেখতে চলে যাই। সমুদ্র আমাকে যতটা টানে, ততটা হয়তো আর কেউ ডাকে না। সমুদ্রের কাছে ছুটে যেতে মন চায়, আর মন চায় সমুদ্রের গর্জনে তার পাড়ে হাঁটি হাঁটি পা করে ঝিনুক কুড়োবো। কি অদ্ভুত প্রশান্তি তাতে, তাই না? সমুদ্র আমাকে মুগ্ধ করে। তার উত্তাল ঢেউ নীড়ে এসে আমার পা ছুঁয়ে যায়। জীবনও কিন্তু সাগরের মতনই, কখনো শান্ত, কখনো বা রুক্ষ, তবে শেষ পর্যন্ত এটি সর্বদা সুন্দর। পরের জন্মে সমুদ্র হব, কিনারার শেষে মিলবে আকাশ, প্রেম হবে মেঘের সাথে।